ভয়াবহ রূপ নিয়েছে গ্রিসের রোডস আইল্যান্ডের দাবানল। আগুনের লেলিহান শিখায় ছাই হয়ে যাচ্ছে সব। রোববার বিশাল অংশ জুড়ে আগুন ছড়িয়ে পড়ায় পুড়ে গেছে গাছপালা, ঘরবাড়ি, যানবাহন, রাস্তাঘাট সহ বিস্তীর্ণ বনাঞ্চল। কালো ধোঁয়ায় ছেয়ে গেছে চারপাশ। রক্ষা পাচ্ছে না প্রাণীকুলো। আগুন নিয়ন্ত্রণে তৎপর দমকল বাহিনী। তবে প্রবল বাতাসের কারণে বিধ্বংসী সে দাবানল নিয়ন্ত্রণে বেশ বেগ পেতে হচ্ছে তাদের। ভয়াবহ এই পরিস্থিতিতে দ্বীপটিতে আটকা পড়েছেন বহু পর্যটক। এরই মধ্যে সরিয়ে নেওয়া হয়েছে হাজার হাজার মানুষকে। স্থল ও নৌপথে উদ্ধার করা হয়েছে তাদের। অনেকেই আশ্রয় নিয়েছেন দ্বীপটির বিমানবন্দরে, অনেকে আবার আশ্রয় নিয়েছেন বিভিন্ন স্কুলেও। Right, that's it, and it was chaos, absolutely. The surges towards, the 2 or 3 buses that arrived, and everyone screaming and shouting and crying because people couldn't even get on their flights yesterday and were desperate to get home. Tried to find a flight, but it's fully booked, everything. So we don't know yet. There are no hotels in Rhodes City. There are no flights out of here. I don't know yet. এদিকে গেল মঙ্গলবার থেকে শুরু হওয়া দাবানলের পাশাপাশি গ্রিসের তাপমাত্রা ক্রমেই বাড়ছে। পারদ উঠতে পারে ৪৫ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তাপ বৃদ্ধি অব্যাহত থাকলে নতুন করে আবারও দাবানল ছড়িয়ে পড়ার আশঙ্কা কর্তৃপক্ষের। মৌসুমী সাথী, সময় সংবাদ।